হ্যালো বন্ধুরা, ভক্ত ইটিং চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তা দেখো, আজকেও আমি দাদাভাইকে নিয়ে চলে এসেছি। আর মেনুতে কি আছে সেটা তুমি বলে দাও। আজকে মেনুতে সেই একদম আজকে মেনুতে আছে খিচুড়ি। আজকে সারাদিন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি বললাম খিচুড়ি করো। ডিম দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, লঙ্কা দিয়ে খিচুড়ি। আর তার সঙ্গে আছে হালকা করে আমের চাটনি, আমড়ার চাটনি। আরে আরে, জিভে জল আনার মতো জিনিস। আর আছে কষা মাংস। ব্যাস, জমিয়ে খাওয়া হবে। আর আজকের মেনু এইটাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, বেশি বক বক না করে ঝটপট ভিডিওটাকে শুরু করছি। ঠিক আছে, তা শুরু করছি। তা 1 2 3 স্টার্ট। তা খাওয়া যাক খিচুড়ি গরম গরম।
থালা খিচুড়ি শেষ হচ্ছে না, আহা এত খিচুড়ি শেষ হয়? তো বন্ধুরা আহ আজকে দাদাভাই জিতে গেছে। তো বন্ধুরা দেখো আমার তো এখনো খিচুড়ি আছে, চাটনি আছে। আপনি নিয়ে নিচ্ছি। তাহলে হয়ে গেল এই যে। তো বন্ধুরা দাদাভাই তো আজকে জিতে গেছে। আর একটা কথা ভুলে গেছিলাম, তোমাদের পানিশমেন্টের কথা তো ভুলেই গেছিলাম, ঠিক আছে? তা পানিশমেন্ট যে আজকে কী হতে চলেছে প্রথমে তোমাদেরকে বলতে পারিনি, সম্পূর্ণ ভিডিওটা দেখবে পানিশমেন্ট কি হয়, ঠিক আছে? আজকে অন্যরকম পানিশমেন্ট আছে, শুধু দেখে যাও। দাদাভাই তো জিতে গেছে, আমি হেরে গেছি, তার পানিশমেন্টটা নিয়ে আসছি। হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি পানিশমেন্ট নিয়ে। তা পানিশমেন্টে কি আছে ভালো করে দেখে নাও। এবারে থালাটা আমি এখানে রাখবো, দিয়ে ঘাটটাকে নিচু করে পুরো লেপটে দেবো, ঠিক আছে? একটু ফাঁকা থাকলে হবে না, দেখো। আমারও দিন আসবে। হ্যাঁ, তুমি জিততে পারলে করবে। মালা বদল হবে এ রাতে, এবার মালা বদল হবে এ রাতে। নাও 1 2 3। বন্ধুরা আমি কথাও বলতে পারছি না, তাকাতেও পারছি না। তো বন্ধুরা পানিশমেন্টটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে, আর একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর লাইক শেয়ার কমেন্ট করলে পারে আমাদের আরও জোশ আসবে, আমরা ভালো ভালো ভিডিও তোমাদের সামনে এনে হাজির করতে পারবো। তো চলো বন্ধু আসি, টাটা।